আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতিন মোটরসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা অনেক দিন পর আবারও এসেছি আপনাদের কাছে নতুন নতুন মোটরসাইকেলের ব্লগ নিয়ে। তো আপনারা জানেন যে ফাতিন মোটর সবসময় মধ্যবিত্ত এবং গরিবদের মোটরসাইকেল চালানোর স্বপ্ন পূরণের লক্ষ্যে সবচেয়ে কম মূল্যে মোটরসাইকেল সেল করে থাকে। তো আজকেও তার ব্যতিক্রম নয়। আমরা আজকেও আপনাদেরকে একটি কম দামি মোটরসাইকেল দেখাবো। সবার আগে আমরা যে মোটরসাইকেলটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ফেজার ভার্সন 2। ফেজার ভার্সন 2 এফআই ইঞ্জিন মডেলের এই বাইকটি খুবই সুন্দর, কালোর মধ্যে বেগুনি কালার। এটি হচ্ছে ঢাকা মেট্রো ল 44 সিরিয়াল, 2 বছরের পেপারস করা। বাইকটি 2019-এর মডেল, খুবই সুন্দর কন্ডিশনে আছে। চাকার বিটগুলো খুবই ভালো আছে, বডিতে তেমন কোনো দাগ বা ঘষা মাজা কিছু নেই। ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 2 বছর কাগজ করা। বাইকটি চলেছে 7521 কিলোমিটার, খুবই সুন্দর কন্ডিশনে আছে। লুকিং গ্লাসগুলো খুবই ভালো আছে। চাপা টাপা যেখানে যেভাবে যেটা কাজ করার কথা প্রত্যেকটি অংশ খুব ভালোভাবে কাজ করে, কোথাও কোনো ঘষা মাজা দাগ টাগ নেই। শুধু একটু মাঠঘাটের এই জায়গাটায় একটু দাগ রয়েছে, এছাড়া বাইকটি পুরোপুরি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে চাকার বিটগুলো যদি দেখায় আপনাদেরকে, এটাও খুব ভালো আছে। ব্রেক প্লেট, যেটা হাইড্রোলিক ব্রেক প্লেট, এটাও খুব ভালো আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো ওভারঅল এটাই হচ্ছে বাইকের ফুল কন্ডিশন, খুব ভালো। শুধু নিবেন আর চালাবেন, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না। তো এই বাইকটির মূল্য রেখেছি আমরা 1,99,000 টাকা। 1,99,000 টাকায় আপনারা ফেজার ভার্সন 2 2018 মডেলের 2 বছরের কাগজ করা বাইকটি ফাতিন মোটরসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। এরপরে আমরা যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে 4B অ্যাপাচি 4B ডাবল ডিস্কের এই বাইক, যেটাকে আমরা বলি ব্ল্যাক হর্স। 4 বেলফের এই বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে হর্স মেশিন, যেটাকে বলা হয় পাওয়ার অফ স্পিড। খুবই স্পিড, যদি কেউ স্পিড মনস্টার কিনতে চান তাহলে আপনারা 4B অ্যাপাচি কিনতে পারেন। এটা হচ্ছে রাস্তার রাজা, হাইওয়ে রোডে খুবই ভালো চলে এবং গাড়িটি স্পিড খুব ভালো দিবে আপনাকে। বাইকটি এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, বডি কন্ডিশন খুবই ভালো আছে। প্রত্যেকটি অংশ যেখানে যেটা কাজ করার কথা খুব ভালোভাবে কাজ করে, কোথাও কোনো প্রবলেম নেই। বাইকটা হচ্ছে ঢাকা মেট্রো ল 50 সিরিয়ালের 2020 মডেলের এই বাইক। যদি কেউ চাকার কন্ডিশনটা আমরা দেখি, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে, অরিজিনাল চাকা লাগানো আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। বডিতে কোনো টাঙ্কিতে কোনো ঘষা মাজা বা দাগ টাগ নেই, কোথাও কোনো ভাঙ্গাচোরা বা ফাটা নেই। এক্সট্রাভাবে দুটো ফগ লাইট লাগানো আছে, এটা আপনারা এক্সট্রা পাবেন। সামনের চাকাগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশনে আছে। তো ওভারঅল এই বাইকটির দাম রেখেছি আমরা 1,49,000 টাকা। 1,49,000 টাকায় আপনারা 4B অ্যাপাচি মডেলের ডাবল ডিস্কের এই বাইকটি ফাতিন মোটরসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। এরপরে আমরা সবসময় আপনাদেরকে একটি কম দামি মোটরসাইকেল দিয়ে থাকি আমাদের ব্লগের মধ্যে, যাতে যারা কম দামি কাস্টমার, যারা অল্প মূল্যে মোটরসাইকেল চালাতে চাচ্ছেন অথবা পাঠাও অথবা উবার চালাতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের সবসময়ই একটা বাইক থাকে। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে আমরা দেখাবো পালসার সিঙ্গেল ডিস্কের 2008 মডেলের এই বাইক। খুবই ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি, কালোর মধ্যে ব্লু ব্ল্যাক প্যানেল, সাদা ইঞ্জিন। বাইকটি ঢাকা মেট্রো ল 15 সিরিয়ালের বাইক, 10 বছরের কাগজ করা, মিরপুর BRTA নাম্বার। বাইকটি দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, কোথাও কোনো ঘষা মাজা বা দাগ টাগ নেই। বডি কন্ডিশন খুবই ভালো আছে, সেলফ স্টার্ট। এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন। যারা ওল্ড মডেলের পালসার পছন্দ করেন তাদের জন্য এটা হবে একটা আদর্শ বাইক। চাকা কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। তো বাইকটি ওভারঅল যদি দেখেন আপনারা, চলেছে হচ্ছে অরিজিনালি 62,107 কিলোমিটার। 62,107 কিলোমিটার এই বাইকটি চলেছে। বাইকের কন্ডিশন ফুল রিভিউ আপনাদেরকে দেখানো হচ্ছে, খুবই ভালো কন্ডিশন। যারা এই বাইকটি কিনতে চান তারা অতি সত্ত্বর ফাতিন মোটরসের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। বাইকটির দাম রেখেছি আমরা মাত্র 70,000 টাকা। 70,000 টাকায় আপনারা পালসার এই মডেলের বাইকটি অতি সহজেই ফাতিন মোটরসের মাধ্যমে
ক্রয় করতে পারবেন। তো এই 3টি বাইকই আজকে আপনাদেরকে দেখানোর ছিল। তো আশা করি বাইকগুলো দেখে আপনাদের ভালো লাগবে এবং আমাদের সাথে অতি সত্ত্বর যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনেও আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আরও নতুন আরও অনেক ধরনের বাইক আছে, এগুলো দেখার জন্য আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 142/C বংশাল রোড, মোকিমবাজার, ঢাকা। আমাদের ফোন নাম্বার 01717693206। আমরা রিকন্ডিশন মোটরসাইকেল কেনাবেচা করি। যারা তাদের পুরনো মোটরসাইকেল আমাদের সাথে এক্সচেঞ্জ করতে চান তারা করতে পারেন। তো আজকে এতটুকুই, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।